হ্যালো গাইস, আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো ট্র্যাক্টরের সামনের চাকা পাম্প টায়ার কিভাবে চেঞ্জ করবেন সেই ভিডিওটা আপনাদের দেখাবো। দেখুন, ফার্স্ট টায়ারের যে ভালপিন আছে ভালপিনটা খুলে নিলাম। এরপরে দেখুন টায়ার লেবার দিয়ে এক সাইডে হাম্বার দিয়ে বাড়ি দিলেই টুক করে টায়ারটা বসে যাবে। এরপরে দুই সাইডেই আপনাদের টায়ারটা বসিয়ে নিতে হবে। দেখুন দুই সাইডে বসানো হয়ে গেছে। এরপরে টায়ার লেবারটা দেখুন কীভাবে সেটিং করছি, এবং নিচে পা দিয়ে টায়ারটা চাপ দিলে আপনাদের টায়ারটা উপরের দিকে হাই হয়ে যাবে এবং টায়ারটা রিল্যাক্সে খুলে যাবে। দেখুন এইভাবে টায়ারটা বাদিয়ে চার্জ দিলে টায়ারটা আপনাদের রিল্যাক্সে খুলতে পারবেন। আপনারাও চেষ্টা করলে হয়তো আপনারা করতে পারবেন। দেখুন আপনারা চাইলে এইভাবে করলে আপনাদের কি হয়, রিল্যাক্সে আপনারা খুলতে পারবেন। দেখুন টায়ারটা খোলা হয়ে গেল। এবার টিউবটা বের করতে হবে। দেখুন কীভাবে বের করছি। দেখুন টিউবটা বের করে ফেলেছি। এরপরে টায়ারটা কীভাবে বের করবো সেটাও আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। এর মাঝখানে আপনাদের একটা কথাই বলবো, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি মনে হয় না ভাইয়ের ভিডিওটা ভালো লেগেছে, আপনারা আমার পেজটাকে একটু ফলো করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ জানাবো। যাই হোক, টায়ারটা খোলা হয়ে গেছে। এরপরে দেখুন যে টায়ারটা সেট করব, সেই টায়ারটা কীভাবে সেট করতে হয় সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে টায়ারটাই শুধু বাড়িটা দিচ্ছি, কিন্তু রিংয়ে বাড়ি দিচ্ছি না। দেখুন সেটিং হয়ে গেছে। টিউবটা সেট করার সময় একাও সেট করা যায়, কিন্তু আমি একজনকে ডেকে নিলাম ধরার জন্যে, সুবিধা হয়। কারণ বাইরে খোলা থাকলে সেট করতে একাই সেট করা যায়, কিন্তু ভিতরে যখন গাড়ির সঙ্গে সেট করা থাকে তখন আরেকজন ধরলে একটু সুবিধা হয়। এই কারণে একজনকে ডেকে নিয়েছি। দেখুন এইভাবে সেট করবেন। যে শুধু নজেল থাকে তা উল্টো সাইড থেকে টায়ার লেবারটা বাঁধাবেন, তাহলে আপনাদের টায়ারটা তুলতে সুবিধা হয়ে গেছে। এবার কিভাবে টায়ারটা তুলবো সেটাই আপনাদের দেখাবো। দেখুন টায়ারটা কীভাবে তুলছি।
সবসময় একটা জিনিস খেয়াল করবেন, যে সোজা নজল থাকে টায়ারটা এইভাবে সেট করবেন। দেখুন সেট হয়ে গেছে। এরপরে হাওয়া দিলে টায়ারটা কমপ্লিট হয়ে যাবে। এই ভালপিনটা সেট করে নিচ্ছি। দেখুন এরপরে হাওয়া দেব। দেখুন আপনাদের কাছে বারবার একটা কথাই বলি, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। যদি ভালো লাগে সেটাও জানাবেন, কমেন্ট অবশ্যই জানাবেন। দেখুন কমপ্লিট হয়ে গেছে।